গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকেও আমি অনেক সকাল সকাল তোমাদের সাথে সুখ দুঃখের গল্প করতে হাজির হয়ে গেছি। এমনিতে প্রতিদিনই রোজ সকাল সকালই উঠতে হচ্ছে, কারণ হাজব্যান্ড প্রতিদিনই এখন 8টা সাড়ে 8টা নাগাদ অফিসে চলে যাচ্ছে, আর আজকে যাচ্ছে কলকাতায়, যার জন্য আজকে আরও একটু বেশি সকাল সকালই উঠতে হয়েছে। এখন ঘড়িতে বাজে 7টা, তবে আমি ঘুম থেকে উঠে গেছি 6টার সময়। সকালে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি, আর এখন বাসি ঘরটা একটু ঝাঁটিয়ে নিলাম, কারণ তোমাদের আগেও একদিন বলছিলাম যে বাসি ঘর না ঝাঁটিয়ে আমরা বাড়ির থেকে বেরোই না কেউ, বিশেষ করে টাকা পয়সা বের করতে নেই, এমনই ছোটোবেলা থেকে শিখে আসছি। সকালে আমার রুটি করা হয়ে গেছে, আর করেছিলাম একটু বাঁধাকপির তরকারি। রুটিটা শুধু হাজব্যান্ডের মতোই করেছি, পরে আবার গরম গরম করব সবার জন্য। সকাল সকাল রান্নার কাজটা কিছুটা এগিয়ে থাকলে মনটা বেশ খুশি খুশি লাগে, মনে হয় কাজ অনেকটা এগিয়েও থাকলো। বিশেষ করে সানমুনের ক্লাস থাকলে তো সত্যিই সমস্যা হয়ে যায় এদিকটা সামলাতে। এখন যেহেতু মা রয়েছে, তো বেশিরভাগ দিনই মাই পরে রুটিটা করে, গরম গরম আমরা খেয়ে নিই, তো আমার কাজ অনেকটাই কমে যায়। রুটি করতে তো তোমরা জানোই অনেকটাই টাইম লাগে। তো এখন আমি নিজের জন্য একটু গরম জল আর মধু তৈরি করে নিলাম, আর হাজব্যান্ডের জন্য তরকারি আর রুটি নিয়ে গিয়ে টেবিলে রাখছি। ও খেতে থাকবে, আর আমারও এদিকে গরম জল আর মধুটা খাওয়া হয়ে যাবে। তারপরে আবার সানমুনকেও ঘুম থেকে তুলতে হবে। ওদের পিছনেই না অনেকটা সময় চলে যায়। ওই বিছানা থেকে ওঠ রে পাপা ওঠো, কত প্যাম্পার করে করে তোলা, এইসব করতে করতেই অনেকটা সময় কেটে যায়। আর বিশেষ করে এখন শীতকাল, তো শীতকালে যেন লেপ কম্বলের ভিতর থেকে বেরোতেই চায় না। হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে আমার গরম জল আর মধুটা খাওয়াও হয়ে গেছে। তো আমি এখন যাব সানমুনকে একটু বিছানার থেকে তোলানোর চেষ্টা করতে। এই কাজটা মাই এখন বেশি করছে। ওরা দেখো ঘুম থেকে উঠে গেছে, কিন্তু তবুও বিছানাতে শুয়ে রয়েছে। অবশ্য মুন এখনো ওঠেনি, মুন এখনো অঘরে ঘুমাচ্ছে। সান উঠে ঘাপটি মেরে শুয়ে থাকে। বেশিরভাগ দিনই দেখেছি আমি যদি বিছানা থেকে উঠে যাই, ওরও ঘুম ভেঙে যায়। এবার আমাকে রেডিও হতে হবে, কারণ হাজব্যান্ডকে ছাড়তেও যেতে হবে। আর ভাবছিলাম ফেরার পথে কিছু সবজি বাজার করে নিয়ে আসবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, জানি না সময় হবে কিনা, কারণ এসে আবার সানমুনের ক্লাসটাও অ্যাটেন্ড করাতে হবে সেই জন্য। হাজব্যান্ডের এই কর্মব্যস্ততার জন্য আমার হয়ে গেছে প্রচুর চাপ, কারণ এখন ঘর বাইরে সবই আমাকেই সামলাতে হচ্ছে। সবজি বাজার, মুদিখানার বাজার, সমস্ত বাজারহাট এখন আমাকেই করতে হচ্ছে। মা বাবা রয়েছে বলে তবু ভালো, সানমুনকে ঘরে রেখে নিশ্চিন্তে যেতে পারি, কিন্তু মা বাবা চলে গেলে যে আমার কি অবস্থা হবে, আমি তো সেটাই ভেবে এখন ভয় পাচ্ছি। তো যাই হোক, আপাতত হাজব্যান্ডকে ছেড়ে তো আসি, পরে এসব নিয়ে ভাবনা চিন্তা করা যাবে। ওদিকে দেখলে তো রিনা দিও এসে হাজির। আর এই হয়েছে স্কুটি। শীতকালে এই যে কি সমস্যা না, স্টার্ট কিছুতেই নিতে চায় না। অনেক কষ্টে স্কুটি স্টার্ট দিয়ে নিয়ে তারপরে আমি গিয়েছিলাম হাজব্যান্ডকে ছাড়তে। তো বাস স্ট্যান্ড পর্যন্ত ছাড়তে যেতে হয়নি, ডিপোতেই ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। এসে তাড়াহুড়ো করে সানমুনকে ক্লাসে বসিয়েছি। সানমুনের ক্লাস হয়ে গেছে, এখন ওরা ওদের একটা ফেভারিট খাবার খাচ্ছে, সেটা হচ্ছে বেগুন পোড়া, আর সাথে রয়েছে ঘি দিয়ে মাখা ভাত। নর্মালি বেগুন পোড়া আমি করতে চাই না, কারণ আজকাল বেগুনে এত পোকা থাকে, তো মানে টেনশনে মনে হয় বেগুন পোড়া খাচ্ছি না পোকা পোড়া খাচ্ছি, সেই ভয়ে আমি বেগুন পোড়া করতে চাই না। তো আমার মা এইসব ব্যাপারে এক্সপার্ট, তো মাই বানিয়েছিল, আর সানমুন সেটা একদম পুরো চেটে ফুটে খেলো। গুড আফটারনুন বন্ধুরা, এখন দেখো ঘড়িতে বাজে 3:30। মাঝখানে আর কিছু শ্যুট করার সুযোগ হয়নি। সকালের খাবার দাবার কমপ্লিট করে আমি গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে সব সবজি বাজার করে নিয়ে এসেছি, কিছু মুদিখানার টুকটাক জিনিসও কিনে নিয়ে এসেছি, একটু শাক পাতা, এখন মা এসছে বলে মা এসব বেছে টেছে দিচ্ছে বলে শাক পাতাটাও বেশি খাওয়া হচ্ছে, আলু পেঁয়াজ অনেক কিছু এসব বাজার করে নিয়ে এসেছি। আর তার সাথে দেখো একটা বাস্কেটও কিনে নিয়ে এসেছি। বাস্কেটটা দেখে বেশ ভালো লাগলো, দেখি এটাকে কিভাবে ব্যবহার করা যায় এখনও ভেবে দেখিনি, তবে এগুলো বেশ কাজের জিনিস কিন্তু। আর আমার এই ডাইনিং স্পেসে দেখো প্রচুর নিউজ পেপার এটা সেটা ভর্তি হয়ে রয়েছে। এগুলো ছিল অ্যাকচুয়ালি এখানে যে বক্সটা দেখেছিলে না, সেই বক্সের মধ্যে। সকালে যখন আমি বাজারের জন্য বেরোচ্ছি তখন হয়েছে এক কাণ্ড।
আমাদের যে অ্যাকোয়াগার্ডটা রয়েছে সেই অ্যাকোয়াগার্ডের যে জলের যে আউটলেটটা থাকে, আলাদা যে এক্সট্রা যে জলটা বেরিয়ে যায়, সেই পাইপ লাইনের এই যে পাইপটা দেখছো না নীল রঙের, এই যে পাইপটা বেসিনের ওখানে দেওয়া থাকে, কোনোভাবে ওটা বেসিনের বাইরে চলে এসেছিলো এবং সেটা আমি খেয়ালও করিনি। অ্যাজ ইউজুয়াল অ্যাকোয়াগার্ড চালিয়ে দিয়েছিলাম আর পুরো জলটা একদম পুরো ডাইনিং স্পেসে ভেসে গেছিলো। তো যখন সকালে রেডি হচ্ছি তখন আমি আয়নার সামনে গিয়ে দেখি পুরো জল থই থই করছে, আর এই দিকগুলো পুরো একদম ওই সুরাক দেখছো, সুরাক পর্যন্ত জল থই থই করছিল। ওই সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আমি গিয়েছিলাম বাজারে। এখন এই সমস্ত সবজিগুলো আমাকে একটু এই র্যাকের মধ্যে গোছাতে হবে। আমার যেহেতু এখানে ফ্রিজ নেই, তো আমি এইভাবেই কিন্তু সমস্ত সবজি স্টোর করি। এই র্যাকগুলোতে রাখলে কি হয়, হাওয়া বাতাস ঠিকঠাক পায়, যার জন্য সহজে পচে না। আর আমি সবজি ধুয়ে রাখতে পারি না, কারণ ধুয়ে রাখলে দেখেছি আগেও অনেক সময় করোনার যখন বাড়াবাড়ি হয়েছিল তখন ওরকম ধুয়ে দেখেছি প্রচুর সবজি পচে গিয়ে নষ্ট হতো। যার জন্য আমি সবজি না ধুয়ে রাখি, যদিও এটা রাখা উচিত না, কিন্তু না ধুয়ে আমাকে বাধ্য হয়ে রাখতে হয়। আর যখন আমি রান্না করি তখন খুবই ভালো করে আগে ধুয়ে নিই। অনেক সময় হয়তো যদি সময় থাকে সবজি কিছুক্ষণ জলে ভিজিয়েও রাখি, তারপরে সবজিগুলো কাটি। তো এখন আমি এই র্যাকের মধ্যে ভালো করে ঠিকঠাকভাবে সবজিগুলো গুছিয়ে রাখবো, যাতে কোনোটা নষ্ট না হয় বা একটার উপরে একটা চেপে গিয়ে পচে না যায়, সেইভাবে সবজিগুলো গুছিয়ে রাখবো। আর এক্সট্রা যেসব সবজি থাকে সেগুলো আমি অন্য জায়গায় রাখি। আর এই যে জিনিসটা দেখছো, এটা আমাজনেরই একটা বক্স ছিল, তো সেটাকে আমি ওই দুইভাবে ভাগ করে নিয়ে একদিকে আলু আর একদিকে পেঁয়াজ রাখি। তো আমার এইভাবে রাখলে সুবিধা হয়। আর লঙ্কা আমি সবসময় এভাবে বোটা ছাড়িয়ে রাখারই চেষ্টা করি। খুব যদি তাড়াহুড়ো না থাকে আমি চেষ্টা করি যে সময় থাকলে এগুলো আলাদা করে বোটাগুলো ছাড়িয়ে রাখলে দেখেছি অনেক দিন পর্যন্ত কিন্তু লঙ্কা ভালো থাকে, সহজে পচে না। বোটা সহ রাখলেই দেখেছি খুব তাড়াতাড়ি পচে যায়। আর যেহেতু আমি বলছি ফ্রিজে স্টোর করার আমার উপায় নেই, তো সেহেতু আমাকে এই জিনিসগুলো একটু মেনটেন করে চলতে হয়। আর এই যে হলুদ বাটিগুলো দেখছো, এটা কিন্তু ওই যে বাসন মাজা সাবানের যে বাটিগুলো হয় না, সেগুলোকে আমি এইভাবে বিভিন্ন রকমভাবে রিইউজ করি। শানমুনের খেলনা, ছোট ছোট খেলনার জিনিস রাখতেও এগুলো ব্যবহার করি। তাছাড়া এই ধরনের কিচেনেও ছোট ছোট, যেমন দেখলে লঙ্কা রেখেছি, একটু লেবু রেখেছি, এই ধরনের ছোট ছোট জিনিস রাখতেও কিন্তু আমি এগুলো ব্যবহার করে থাকি। আর তোমাদের বলছিলাম এক্ষুনি এক্সট্রা যে সবজি থাকে যেগুলো র্যাকে ধরে না, পুরোটা তো ধরানো সম্ভব না, সেগুলো দেখো আমি কোথায় রাখি, একদম ঘরের কোনায় একটা জায়গা করে নিয়েছি। মানে এই জায়গাটা না আমার ওই করোনার সময়ে করোনা ভেজ জোন এরকম টাইপের হয়ে গেছিলো। যেহেতু শানমুনের দিকটা খুব একটা আসে না, একদম কর্নার ঘরে ওদিকটা। আর দেওয়ালেও আমি কিছু রাখি না, কারণ দেওয়ালের অবস্থা তোমরা দেখেছো ভীষণই খারাপ, একদম পুরো খোসা উঠে উঠে গেছে, মানে যাতা অবস্থা। তো যার জন্য এই কর্নারটাকেই আমি সবজি রাখার পারপাসে ব্যবহার করি। তো সবজিগুলো আমার সব রাখা হয়ে গেছে। আর এখানে দেখো ব্যালকনিতে শানমুনের কি কি করে রেখেছে দেখো, পুরো ড্রয়িং করেছিল আর স্কুলে কিছু হোমওয়ার্ক করেছিল, সেগুলো সমস্ত ছড়িয়ে রেখেছে। এগুলো এখন আমাকে গোছাতে হবে। আর যেহেতু বিকাল হয়ে গেছে, বাইরে রোদও চলে গেছে, মা সমস্ত জামা কাপড় যেগুলো ভিজেছিল সেগুলো এনে ব্যালকনিতে সমস্ত মেলেও দিয়েছে। মা থাকাতে আমার যে কত কাজ কমে গেছে সে আমি বলেও বোঝাতে পারবো না। তো এখন আমি একটু দেখে নিচ্ছি যে শানমুন হোমওয়ার্কগুলো ঠিকঠাক করেছে নাকি। এই দেখো ওদের ড্রয়িংয়ের হোমওয়ার্ক, ওদের টিচার শিখিয়ে দিয়েছিলেন 7কে কীভাবে স্টেপ বাই স্টেপ এইভাবে করে একটা সুন্দর একটা নৌকা আঁকা যায়। তো সেটাই ওরা করেছে, আমি জাস্ট এসে চেক করে নিলাম যে ঠিকঠাক করেছে কিনা। তো শানমুনের এইসব জিনিসপত্র গোছাতে গোছাতেই তোমাদের থেকে আজকের মতো বিদায় নেব। পরে আবার একদিন নতুন কোনো ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একদিন তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।